সুরন্দীপা, একজোড়া নূপুর আর এক কৌটা সিঁদুর এখন ঠিক তেমনি পড়ে আছে ধুলোবালি ময়লা জড়ানো পুরনো ডায়েরির কাছে, যার প্রতিটি পাতায় পাতায় এখনো কত কথা লেখা, লাল নীল কালিতে কত স্বপ্ন আঁকা। সে ডায়েরির মাঝে এখনো তোমার শতক চিঠি কত হেজিবিজি করে লেখা, ভালোবাসি চিঠির ভাঁজে ভাঁজে শুকিয়ে যাওয়া বকুলের ফুলগুলো আজ ঠিক তেমনি আছে, আজও যেন গন্ধ ছড়ায় প্রতি পাতায়, আজও ভাবায় আজও কাঁদায়। সুরন্দীপা, আমি রোজ পড়ি সে চিঠিগুলো, চিঠির শেষে যখন দেখি এখনো লেখা এতে তোমার সুরন্দীপা, তখন ঠোঁট জোড়া নিজের অজান্তি বিদ্রুপের হাসি হেসে বলে, আমার সুরন্দীপা, আমার সুরন্দীপা। হ্যাঁ, তুমি আমার সুরন্দীপা, তাই তো তোমার সুখের পথের কাটা হয়ে দাঁড়ায়নি, আমার চোখের জলে তোমার সুখের পথ ভেজায়নি, তোমার সুখের জন্য সুখগুলো জলাঞ্জলি দিয়ে তোমার নবজীবনের শুভকামনা জানিয়ে ঘর ছেড়েছি, দেশ ছেড়েছি, মাতৃভূমির মায়া ভুলে সাত সমুদ্র পাড়ি দিয়েছি। এভাবেই দিনে দিনে মাস পেরিয়ে বছর গড়িয়ে তোমার চলে যাওয়া শূন্য করে বুক পার হয়ে গেল এক যুগ। কত ছটফট করে চোখের জলে ভিজে ভিজে আমি তোমায় ডাকি, তোমার চোখের পাপড়ি ছুঁয়ে যে জল ঝরে সে জলে আজও তোমায় দেখি। এখনো দৌড়ে ছুটে যাই দুই পাহাড়ের মাঝে, নখের আঁচড়ি বুকের চামড়া ছিঁড়ে চিৎকার করে বারবার বলি, সুরন্দীপা, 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 সুরন্দীপা। তুমি আসো না, প্রতিধ্বনি আসে বারবার, তুমি আমার না হলেও অরিন্দম আজও ঠিক তোমার, এটি তোমার অরিন্দম।